সো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই কিন্তু অনেক ভালো আছো। আজকে কিন্তু আমি সকাল সকাল একটু মর্নিং ওয়াকের জন্য চলে এসেছি। সকাল সকাল বুঝো না, শরীর একটু ফিট রাখতে হয়, তো এই জন্য কিন্তু আজকে চলে এসেছি। এখন বাজে প্রায় সকাল 10টা 15 মিনিট, সবে মাত্র সকাল শুরু হয়েছে, মানে ভোর শুরু হয়েছে। আমার এই পাশে দেখো সূর্যটা কিন্তু এখন উঠে নাই, উঠছে, দেখা যাচ্ছে, হ্যাঁ কিছুটা দেখা যাচ্ছে। তো সূর্যটা তো দেখিয়ে দিলাম, সূর্যটা কিন্তু মাত্র উঠতেছে। তো সকাল সকাল একটা ভাইবে আলাদা। তো আসলে এরকম কোনো পরিকল্পনা ছিল না যে সকাল সকাল হাঁটা শুরু করব। তো গত রাতে চিন্তা করলাম যে যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে অলরেডি, আর শীতকালে কিন্তু শরীরটা একটু বেশি আলিশামি হয়ে যায়, তো চিন্তা করলাম যে সকাল সকাল এখন থেকে ওয়ার্কআউট করবো প্রতিদিনই। তো সম্ভবত প্রতিদিনই তোমরা নতুন নতুন আপডেট পেতে থাকবে ওয়ার্কআউট সম্পর্কে। আজকে প্রায় প্রথম দিন চলে আসছে। আজকে একটু সাধারণ ব্যায়াম করতেছি, হাঁটাচলা করতেছি, পাশাপাশি শরীরটা একটু রানিং করার চেষ্টা করছি। তো আসলে সকালবেলা বের হয়ে যেটা দেখলাম যে সকালের যে শীতের সকালটা যেটা, সেটা কিন্তু অনেক সুন্দর। ছোটোকালে যখন প্যারাগ্রাফ পড়েছিলাম যে এ মর্নিং উইন্টার ইজ মিষ্টি অ্যান্ড কোল্ড, আসলে অনেক ঠান্ডা এবং অনেক মিষ্টি একটা সকাল এটা। তো আপনারা যারা মনে করেন যে কম্বলের নিচে থাকেন, খাতার নিচে থাকেন, ল্যাপের নিচে থাকেন, তাদেরকে বলবো ভাইয়া আপনারা একটু কষ্ট করে এই আলিশামিটাকে ছেড়ে একটু বাইরে বের হন, এই প্রকৃতিটাকে উপভোগ করেন। দেখেন কত সুন্দর প্রকৃতি, এটা আপনি সহজে কোথাও পাবেন না। দেখেন কুয়াশা আছে আশেপাশে, কুয়াশা এখনো পুরোপুরি পড়া শুরু হয়েছে, আর এদিকে দেখেন কত সুন্দর সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। তো আমি এখন মূলত ব্যায়াম করব। তো ব্যায়াম করতে থাকি, পাশাপাশি কয়েকটা সিনেমেটিক শট নেওয়ার চেষ্টা করবো। যদি হয় হবে, না হলে নাই। আমি অতটা ভালো সিনেমেটিক শট নিতে পারি না। তো যেহেতু আসলাম সকাল সকাল, একটু কাজ করি, সমস্যা কি, যা করবো তা তো আপনাদের জন্য। তো চলেন শুরু করা যাক।